ফুলের সাইজগুলো দিনের পর দিন ছোট হতে চলছে। আসসালামু আলাইকুম, আমি আরিফ লাইভ থেকে বলছি। জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু নিচ থেকে অসম্ভব সুন্দর লাগতেছে বাঁশের লতাগুলো। নিচে দাঁড়ালে যেন মনে হয় বাঁশের নিচে দাঁড়িয়ে আছি। এই গাছের মধ্যে নতুন করে অর্কিডগুলোকে প্লান্ট করা। আর কিছু গাছ নতুন করে কালেকশন করা। তার মধ্যে রয়েছে বাগান বিলাসের ডাবল। সবচেয়ে অবাক করার বিষয়, 2 বছর পর ফুল এসেছে সায়দা বাগান বিলাসে। আর এবছর সর্বোচ্চ পরিমাণে ফুল ফুটেছে পিঙ্ক বাগান বিলাসটাতে। ড্রোনের মাধ্যমে আমার বাসার কিছু দৃশ্য। আমার বাসার সামন থেকে পিছন অবধি, সামনের দিকটা গোডাউন। এই জায়গাটা হচ্ছে আমাদের বসবাসের জায়গা, আর পিছনের দিকটাতে হচ্ছে আমার পুকুর পাড়। গিয়েছিলাম স্কুলে, যেখানে অতিবাহিত করেছি আমি আমার শৈশবটাকে। আমি 2013 সালে এসএসসি পাশ করি বড়খাতা উচ্চ বিদ্যালয় থেকে। আমাদের স্কুলের প্রধান শিক্ষক সহ সহকারী সকল শিক্ষকবৃন্দ, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।